হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তোমরা দেখছো সোমস ক্লাসরুম। আজ আমরা পড়বো ক্লাস 3 টেলস ফ্রম ইন্ডিয়া নামক যে গল্পের বইটি, তো সেটার থেকে আজ আমরা পড়বো ফার্স্ট যে গল্পটা রয়েছে, দ্য প্যারট অ্যান্ড দ্য ট্রি। তো এটা আমরা লাইন বাই লাইন বেঙ্গলি মানে করবো আজকে। তো শুরু করছি। ওয়ান্স আপন এ টাইম ইন আ উড ভেরি ফার অ্যাওয়ে ফ্রম দ্য সিটি দেয়ার লিভড এ গ্রিন প্যারট। একদা এক সময় একটা জঙ্গলে, যে জঙ্গলটা ছিল কিনা শহরের থেকে অনেকটাই দূরে, তো সেখানে একটা সবুজ প্যারট অর্থাৎ টিয়া পাখি বাস করত। ইন দ্যাট উড দেয়ার ওয়ার ফ্লাওয়ার্স অফ অল কালার্স অ্যান্ড মেনি গ্রিন প্ল্যান্টস অ্যান্ড ক্রিপার্স অ্যান্ড ট্রিজ। তো সেই গাছটা, সেই জঙ্গলে, সেখানে কী ছিল যে দেয়ার ওয়ার ফ্লাওয়ার্স, সেখানে ফুল ছিল অনেক। ফ্লাওয়ার্স বলছে অফ অল কালার্স, বিভিন্ন কালারের ছিল, অনেক সমস্ত কালারের ফুল ছিল, সমস্ত রঙের। অ্যান্ড মেনি গ্রিন প্ল্যান্টস, অনেক সবুজ গাছ ছিল। অ্যান্ড ক্রিপার্স অ্যান্ড ট্রিজ, এবং গ্রিন প্ল্যান্টস অর্থাৎ সবুজ যে গাছপালা আর কি, ক্রিপার্স ছিল, অনেক লতাপাতা ছিল। অ্যান্ড ট্রিজ, এবং বৃক্ষ ছিল। বার্ডস স্যাট অন দ্য ব্রাঞ্চেস অফ দ্য ট্রিজ অ্যান্ড স্যাং সুইটলি ফ্রম মর্নিং টিল নাইট। তো সেখানে পাখিরা বসতো গাছের ডালগুলিতে, এবং সকাল থেকে রাত পর্যন্ত তারা কিন্তু মিষ্টিভাবে গান গাইত। দেয়ার ওয়াজ অলসো এ স্মল রিভার ফ্লোয়িং বাই দ্য উড অ্যান্ড ইট স্যাং অ্যাজ ইট ফ্লোড। তো সেখানে একটা ছোট্ট নদীও ছিল, যেটা সেই জঙ্গলের পাশ দিয়ে বয়ে যেত, এবং যখনই সেটা বইতো নদীটা, তো সেটার যে আওয়াজটা, সেটার যে ধ্বনিটা, সেটাকেও বলা হচ্ছে যে সেও গান গাইতো আর কি, গানের মতোই বোঝানো হয়েছে। ওয়ান ডে দ্য গ্রেট গড ইন্দ্র কেম টু দ্য উড। একদিন ভগবান ইন্দ্র সেই জঙ্গলে এসেছিলেন। হি হার্ড দ্য সং অফ দ্য বার্ডস অ্যান্ড ফর সাম টাইম হি স্যাট বিসাইড দ্য রিভার আন্ডার দ্য শেড অফ দ্য ট্রিজ। তো তিনি পাখিদের গান শুনছিলেন, এবং কিছুক্ষণের জন্য তিনি সেই নদীর পাশে বসেছিলেন গাছের ছায়াতে। দেন হি হার্ড আ ভেরি সুইট সং। তারপর তিনি একটা ভীষণই সুন্দর মিষ্টি গান শুনেছিলেন। দ্য গ্রিন প্যারট ওয়াজ সিঙ্গিং অন দ্য ব্রাঞ্চ অফ এ ডাইং ট্রি। যে একটা সবুজ প্যারট অর্থাৎ টিয়া পাখি গান গাইছিল একটা যে মৃত, মানে প্রায় মারা গেছে সেরকম একটা গাছের ডালে বসে গানটা গাইছিল। ইন্দ্র সেড টু দ্য প্যারট, ইন্দ্র সেই পাখিটাকে বলেছিলেন, লিটল বার্ড, ছোট্ট পাখি, হোয়াই ডু ইউ সিট অন দ্য ব্রাঞ্চ অফ এ ডাইং ট্রি। যে কেন তুমি এই মৃতপ্রায় গাছটিতে বসে রয়েছ। দেয়ার আর মেনি বিউটিফুল গ্রিন ট্রিজ হিয়ার, এখানে অনেক সুন্দর গাছ রয়েছে। দ্য প্যারট সেড, তখন সেই টিয়া পাখিটা জবাব দিয়েছিল, গ্রেট কিং, মহান রাজা, ওয়ান্স দিস ওয়াজ দ্য মোস্ট বিউটিফুল ট্রি ইন দ্য উড। একদা এক সময় এই গাছটাই ছিল সব থেকে সুন্দর গাছ এই জঙ্গলের। মাই মাদার হ্যাড হার হোম ইন ইটস ব্রাঞ্চেস, তখন আমার মা এটার ডালেই তার বাড়ি ছিল আর কি, আমার মায়ের বাসা ছিল এখানে। পাখির বাসা বলতে তো, বাড়ি বলতে তো পাখির বাসাকেই বোঝানো হয়েছে। যে পাখিটা বলছে যে আমার মায়ের এখানেই বাসা ছিল, এই গাছটার ডালেই বাসা ছিল। আই ওয়াজ বর্ন হিয়ার, আমি এখানেই জন্মেছিলাম। আই লার্ন টু ফ্লাই ফ্রম দিস ব্রাঞ্চেস, আমি এই ডালগুলো থেকে ওড়া শিখেছিলাম। হাউ ক্যান আই লিভ ইট, আমি এটাকে কী করে ছেড়ে যেতে পারি। দিস ট্রি ওয়াজ গ্রিন অ্যান্ড বিউটিফুল টিল লাস্ট মন্ডে, এই গাছটা সবুজ ছিল এবং ভীষণই সুন্দর ছিল গত সোমবার পর্যন্ত। দেন আ উইকড ম্যান কেম অ্যান্ড কাট অ্যাওয়ে মেনি ব্রাঞ্চেস, তারপর একটা বদমাস লোক এসেছিল এবং অনেকগুলি ডাল কেটে নিয়েছিল। নাও ইট ইজ ডাইং, এখন তাই এই গাছটি মরে যাচ্ছে। আই এম ভেরি সরি ফর দ্য ট্রি, আমার এই গাছটার জন্য ভীষণই কষ্ট হচ্ছে। তো পাখিটার সেই কথাগুলো শোনার পর ইন্দ্র বলছেন, আই এম ভেরি প্লিজড উইথ ইউ, সেড ইন্দ্রা,
যে ইন্দ্র বলেছিলেন যে আমি তোমার প্রতি ভীষণই সদয় হয়েছি, খুশি হয়েছি। ইউ আর ভেরি কাইন্ড অ্যান্ড লাভিং। তুমি ভীষণই দয়ালু আর স্নেহময়। আই ওয়ান্ট টু গিভ ইউ সামথিং। আমি তোমাকে কিছু দিতে চাই। হোয়াট ডু ইউ ওয়ান্ট? তুমি কি চাও বলো। দ্য প্যারট সেট, তখন সেই টিয়া পাখিটা বলেছিল, গ্রেট কিং, মহান রাজা, উইল ইউ প্লিজ মেক দিস ট্রি লিভ, যে আপনি দয়া করে এই গাছটিকে আবার জীবিত করে তুলবেন, বাঁচিয়ে দেবেন গাছটিকে। এভরি ডে আই উইল সিট অন ইট অ্যান্ড সিং অ্যান্ড টেল পিপল অফ ইয়োর কাইন্ডনেস, যে প্রত্যেক দিন আমি গাছটার উপরে বসে থাকবো, বসে বসে সবাইকে আপনার দয়ার কথা শোনাবো, আপনার মহানুভবতার কথা শোনাবো। ইন্দ্র পুট হিজ হ্যান্ড অন দ্য ট্রি। ইন্দ্র তার হাতটা সেই গাছে রেখেছিলেন, গাছের উপর রেখেছিলেন। অ্যান্ড দ্য ট্রি ওয়াজ সুন ইয়ং অ্যান্ড গ্রিন এগেন, এবং গাছটা শীঘ্রই আবার সবুজ হয়ে গিয়েছিল, জীবিত হয়ে গিয়েছিল। ইট ওয়াজ নাও দ্য মোস্ট বিউটিফুল ট্রি ইন দ্য উড। এখন এই গাছটা জঙ্গলের সব থেকে সুন্দর গাছে পরিণত হয়েছিল। দ্য প্যারট ওয়াজ ভেরি হ্যাপি অ্যান্ড ইট স্যাট অন দ্য ব্রাঞ্চেস অ্যান্ড স্যাং সুইটলি ফ্রম মর্নিং টিল নাইট। এবং সেই টিয়া পাখিটা ভীষণই খুশি হয়েছিল এবং সে সেই গাছটার ডালে বসে সকাল থেকে রাত্রি পর্যন্ত সে গান গাইতো, বসে মিষ্টিভাবে গান গাইতো। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন।